केशपुरे तृणमूल प्रार्थी নির্বাচনী এজেন্ট কে মারধর, মাথা ফাটলো শিউলি শাহর এজেন্ট হাবিবুর রহমানের, চোখ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার এমনটা পাল্টা বিজেপি। फिर कमिश्नर आधिकारिक भुवो परिचय दिए গ্রেফতার আরো এক, নন্দীগ্রামের ওসমান চক থেকে গ্রেফতার করলো পুলিশ গ্রেফতার এক ভুয়ো ভোটারও। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওসমানচর গ্রাম থেকে একজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ কর্মীরা তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছে, তার কাছে কিন্তু ভুয়ো ইলেকশন কমিশনের যে কার্ড নিয়ে সে কিন্তু রয়েছিল, সামনে জ্যাম করে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছিল বলে এমনটাই অভিযোগ। এই মুহূর্তে কিন্তু পুলিশ কর্মীরা তাদেরকে কিন্তু নন্দীগ্রাম থানার দিকে নিয়ে যাচ্ছে। সবং এর মোহারে বাবার হয়ে ভোট দিলেন ছেলে, ছেলের দাবি বাবা অসুস্থ তাই সাহায্য করেছেন, যদিও হেঁটেই বুথে ঢুকলেন এবং বেরোলেন বাবা। আপনি ওখানে গিয়ে কেন নিয়ে গেলেন বাবাকে? আমি চল দে আর পড়ে যা। ঠিক আছে, কিন্তু তাই বলে তো আপনি যেতে পারেন। আমি ভোট দেইনি, বাবা দিতে জিজ্ঞেস করেন। হ্যাঁ, আপনার হাতে তো কালি লাগা আছে। আমি ভোট এখন দিলাম। হ্যাঁ হ্যাঁ, আপনি তো দুজন আলাদা আলাদা একা দিয়েছি। হুম, আমি একা দিয়েছি। একা দিয়েছেন, আপনার পাশে তো আপনার ভাই ছেলে ছিল। আমি আমি বলে দিছি যে জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ, সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ, সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।